আর নেট ভলিউম হচ্ছে 317 লিটার। সেটা হচ্ছে এখন কিন্তু আপনার মার্সেলের কিন্তু একটা অফার চলছে কারেন্ট রানিং, সেটা হচ্ছে 600 পিস ফ্রি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো সবাইকে এক নজর চ্যানেলে স্বাগতম। আমি আজকে আছি A to Z ইলেকট্রনিক্সে। এটা হচ্ছে মার্সেলের একটি এক্সক্লুসিভ ডিলার শপ। সো এখানে আপনারা মার্সেলের সব ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সো আজকের এই ভিডিওতে আপনাদের মার্সেলের কয়েকটি উল্লেখযোগ্য ফ্রিজ সম্পর্কে কথা বলবো, যেমন এর প্রাইস, এর স্পেসিফিকেশন, এর কারেন্ট অফার, কী ধরনের অফার চলছে। সো আমার সাথে আছে জাহিদ ভাইয়া। সো ওনার নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। মার্সেলের যে কোনো প্রোডাক্টের প্রয়োজনে ওনার সাথে যোগাযোগ করবেন। সো বেস্ট প্রাইসটা আপনারা পাবেন। সো চলুন দেরি না করে আপনাদের আজকে ফ্রিজগুলো দেখাই। প্রথম যে ফ্রিজটি সম্পর্কে আপনাদের বলবো সেটি হচ্ছে এই ফ্রিজটি। আচ্ছা, এটার কালার কয়টাকে সেটা বলো। এটার কালার হচ্ছে আপনার পাঁচটা কালার। এটা তো ব্লু কালার। এটা ব্লু কালার। আর কি কি কালার আছে? গ্রে হয়, গোল্ড কালার হয়, সিলভার, লাল, সিলভার, এগুলো ব্ল্যাক হয়। এটা কত লিটার? এটা হচ্ছে আপনার 316 লিটার। 316 লিটার, হ্যাঁ। আর নেট ভলিউম 295 লিটার। আচ্ছা, এই ফ্রিজটার টেকনোলজি যদি আপনারা খেয়াল করেন, অন্যান্য মার্সেলের যত টেকনোলজি ইউজ করা হয় সেম টেকনোলজি এখানে ইউজ করছে। সো এখানে কম্প্রেসরের গ্যারান্টি পাবেন আপনারা। এটা কিন্তু ওয়ারেন্টি না, এটা কিন্তু গ্যারান্টি। সো 12 বছরের মধ্যে যদি আপনার কম্প্রেসরে কোনো কিছু সমস্যা হয় আপনারা চেঞ্জ করে দিবেন। সো এটা কিন্তু 3D ফিনিশিং, আপনারা ফুল গ্লাস ফিনিশিং। সো ফ্রিজটা একটু খুলে দেখায় আপনাদের, আপনারা ভিতরে খেয়াল করুন। ফ্রিজে কিন্তু অনেক বড় আছে, সাইডে কিন্তু অনেক মাল্টিপল র্যাক দেওয়া আছে, এবং ফ্রিজের সাথে কিন্তু আপনারা এই ম্যানুয়ালগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এটা এখন প্রাইসটা সম্পর্কে একটু বলুন। এই প্রাইসটা হচ্ছে আপনার 29,990 টাকা। 29,990 টাকা। এখন ডিসকাউন্ট অফার চলছে, ডিসকাউন্ট 10% ডিসকাউন্ট। আচ্ছা, আপনাদের আরেকটা ইনফরমেশন আপনাদের দেই, সেটা হচ্ছে এখন কিন্তু আপনার মার্সেলের কিন্তু একটা অফার চলছে কারেন্ট রানিং, সেটা হচ্ছে 600 পিস ফ্রি। সো আপনারা মার্সেলের এসি, টিভি, ফ্রিজ যে কোনো ধরনের যদি প্রোডাক্ট কিনেন, তাহলে আপনারা ডিজিটাল ক্যাম্পেইনের আন্ডারে যে কোনো প্রোডাক্টের সাথে আপনারা একটি ফ্রিজ ফ্রি পেতে পারেন, তাই তো? অবশ্যই। এবং এটার সাথে মিনিমাম আপনার এটার সাথে কিন্তু আপনার মিনিমাম রিওয়ার্ডও আছে। আপনি 200 থেকে 500 টাকা পর্যন্ত ক্যাশ ভাউচারও পেতে পারেন। আবার যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে কিন্তু আপনি 1 লক্ষ টাকা পর্যন্ত ভাউচার দিতে পারেন। যেমন আপনার শপে কিন্তু 1 লক্ষ টাকার ভাউচার দিতে পারেন। সো আপনারা এই মার্সেলের ফ্রিজটা কিন্তু দেখতে পারেন, একটা ভালো কিন্তু অফার চলছে। সো পরবর্তী ফ্রিজটা আপনাদের দেখাই। আচ্ছা, এই ফ্রিজটি কত লিটার? এটা হচ্ছে 337 লিটার। জি। আর নেট ভলিউম হচ্ছে 317 লিটার। সো টেকনোলজি আপনার দেখেন, মার্সেলের যে টেকনোলজি থাকার কথা সেই টেকনোলজি কিন্তু আছে। সেম 12 ইয়ার্স কম্প্রেসর গ্যারান্টি পাবেন। আচ্ছা, এটার কালার কয়টা হয়? এটার কালারও 5টা। এটার কালারও 5টা, মানে ব্লু, রেড, ব্ল্যাক, সিলভার এগুলো। সো এটার মডেলও দেখলেন, এটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। সো আপনারা খেয়াল করুন, ভিতরে ফিনিশিং খেয়াল করুন, অনেক সুন্দর ডিজাইন। সো আপনারা জানেন যে ওয়ালটন আর মার্সেলের ফ্রিজগুলো কিন্তু সেম প্রায়, কারণ দুইটি হচ্ছে একই ব্র্যান্ডের আন্ডারে। উপরে ডিপ, নিচে নরমাল। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। সো এটার প্রাইসটা কত? এটার প্রাইস হচ্ছে 28,890 টাকা। 28,890 টাকা। সো আপনারা 28,890 টাকায় পাবেন, এবং সাথে কিন্তু যে 600 ফ্রিজের অফারটা চলছে সেই অফারটা তো পার্টিসিপেট করতে পারবেন। তো এখানে পাশে আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে 307 লিটার। আর নেট ভলিউম হচ্ছে 301 লিটার। এটার কালার কয়টা? এটার কালার হচ্ছে 5টা। এটার কালারও 5টা কালার পাবেন। আচ্ছা, এখানে আপনারা খেয়াল করুন, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনার যে মডেলগুলো দেওয়া আছে, সব আপনারা মার্সেলের সবগুলো মডেলের প্রাইস কিন্তু অনলাইনে সার্চ দিলেই পেয়ে যাবেন। সো এখানে টেকনোলজিগুলো দেখেন, সেম ওয়ালটনের যে টেকনোলজি ইউজ করেছে। এটার কম্প্রেসর 10 ইয়ার্স, কেন অন্যগুলো অর্থ থাকে? এটা হচ্ছে আমাদের আগের, এটার পরে যে 12 বছর যে অনলাইন হয়ে গেছে, এটাও 12 বছর পাওয়া যাবে। এটা 12 বছর পাওয়া যাবে, মানে এটা একটু আগের মডেল। একটু আগের, হ্যাঁ। এটা কালার কি 5টা? এটার কালারও 5টা। এটার কালারও 5টা। সো এখানে হাই গ্লোসি, স্ক্র্যাচ, করোশন রেসিস্ট্যান্ট। সো এখানে দেখেন আপনার কি কি বেনিফিটগুলো পাবেন মার্সেলের ফ্রিজে।
সবগুলো বেনিফিট কিন্তু দেওয়া আছে। সো ভিতরে খেয়াল করুন, এই হচ্ছে ভিতরে নরমালটা, নিচে হচ্ছে নরমাল, উপরে হচ্ছে ডিপ। হ্যাঁ এটা হচ্ছে ডিপ। এই যে দেখেন। সো মার্সেলের মোটামুটি আপনারা কালার ভেরিয়েশন পাবেন, প্রত্যেকটা ফ্রিজের সাথে কিন্তু 5টা কালার আছে। এই যে এখানে খেয়াল করুন, এই ফ্রিজটা এটাও কিন্তু 3D ফিনিশিং। এটার কালারও কি 5টা? জি এটার কালারও 5টা। এটার কালারও পাবেন আপনারা 5টায়। আচ্ছা এটা কিন্তু 337 লিটার, এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে আপনার ওই 30,100 টাকা। 30,100 টাকা। 10% ডিসকাউন্ট ছাড়া না সহ? না 10% ডিসকাউন্ট পাবে এখান থেকে। ও 30,100 টাকা থেকে আবার 10% ডিসকাউন্ট পাবে। তার মানে আপনারা 10% ডিসকাউন্ট পাচ্ছেন। এটারও 12 ইয়ার্সের গ্যারান্টি আছে। এটার ভিতরে আপনাদের দেখাই। সো নিচে হচ্ছে নরমাল আর উপরে থাকবে হচ্ছে ডিপ। সো এখানে আপনার যে ন্যানো হেলথ কেয়ার যে টেকনোলজিগুলো আছে সেই টেকনোলজি। সো ফ্রিজের টেকনোলজি আপনার সেম, মার্সেল এবং ওয়ালটনের যে টেকনোলজি ইউজ করা হয়েছে প্রায় সেম টেকনোলজি। এবং উপরে যে ডিপ পার্টটা আছে সেই ডিপ পার্টটা দেখেন। এই হচ্ছে উপরে ডিপ পার্টটা। আপনাদের আজকের ভিডিওতে লাস্টে যে ফ্রিজটা দেখাবো সেটা হচ্ছে এই ফ্রিজটা। খেয়াল করুন, এটা কালার কয়টা ভাইয়া? এটার কালার 5টা। এটা কালারও কিন্তু 5টা। সো সবগুলো কিন্তু গ্লাস ফিনিশিং ফ্রন্টে। এটা হচ্ছে আপনার 220 লিটার এবং যে টেকনোলজি দেখার কথা সেম টেকনোলজি। আপনারা কি সবগুলো ফ্রিজ কি অনলাইনে ডেলিভারি করেন? ফ্রি? অনলাইনে ফ্রি ডেলিভারি করা হয়। আপনার শপে যদি কেউ এসে অর্ডার দেয় তারপরে কি ফ্রি ডেলিভারি? না ওটাই আপনার ডেলিভারি চার্জটা উনি দিয়ে দিবেন। ডেলিভারি চার্জটা ওনাকে দিতে হবে। সো এটা উপরে যে ডিপ সাইডটা হচ্ছে এটা 3টা 220 লিটার। আর আপনার হোম সার্ভিস পাবে 5 বছর। 5 বছরের মধ্যে যদি কিছু হয় আপনারা গিয়ে ঠিক করে দিয়ে আসবেন। ঠিক করে দিয়ে আসবে আর 1 বছর পর আপনার সার্ভিস চার্জ দিতে হবে। আচ্ছা 1 বছর পরে সার্ভিস চার্জ দিতে হবে। পার্টসের টাকা কোম্পানি দেবে। সো এই ফ্রিজটার হচ্ছে সাইডের র্যাকগুলো দেখেন। প্রতিটা ফ্রিজের সাথে আপনি এই যে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড এবং ইউজার ম্যানুয়াল পাবেন। সো গাইস আপনাদের আজকে মার্সেলের ফ্রিজগুলো সম্পর্কে বললাম। সো এই দোকানের অ্যাড্রেসটি হচ্ছে খিলক্ষেত বটতলা এবং দোকানের নাম হচ্ছে A to Z ইলেকট্রনিক্স। সো আমি আগেই বলেছিলাম যে আমি ডেসক্রিপশন বক্সে জাহিদ ভাই নাম্বার দিয়ে দিব। আপনি মার্সেলের যে কোনো প্রোডাক্টের প্রয়োজনে ওনাকে ফোন দিবেন, উনি আপনাকে বেস্ট সার্ভিসটা দেওয়ার চেষ্টা করবে। সো পরবর্তী আরেকটি ভিডিওতে আমি মার্সেলের যে অন্যান্য প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের বলবো। সো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। খুদা হাফেজ।